Badda Shivaman Nata Vatmalamikurin. Ah. পরানের পাখি সাইডে পাঁচটা বিয়া করলাম বাপনা ডাকে শুনি মনে ও কাকু কি জ্ঞান গাও তোমার আবার মনে সুখ নাই কোন আইন দিয়ে আর কেউ না সাইড পাঁচটা বিয়া করলাম আজ পর্যন্ত বাপটা শুনতে পারলাম না। শোনবা কেন কাকির কি কোনো সমস্যা আছে নাকি? বিয়া তো সাইড করছি আমি ফের সমস্যা না মোর সমস্যা হ্যাঁ তো করতে হবে সমস্যা জান বোঝো না আর চেষ্টা করতে হবে তোমার তো বয়স হয়ে গেছে তার মাই পোলা যদি না থাকে তোমার তো শেষ বয়সে দেখার মতো আর কেউ নাই না বাইর পোলার কত নিজের পোলা যদি না দেয় বাইর পোলারা কি দেখবে তা একটা কাম হরো মোর দ্বারা একজন বাবা আছে নাম হেদারের নাম হ্যাঁ নাম মই ভালো করে জানি না মোরও একজন কইছে এরম বলে হে বাবার দ্বারা যাইয়ে বলে সবাই মাই পোলা হইছে তা ল যাইয়ে দেখি তোমার তাও হয় নাই কাকিরেও লগের লইল আচ্ছা তাহলে বিয়েলে আমি তোমার আইও এহিনি আইও এইনি আমু না তাহলে মাথায় পাড়ার মাথা খারাইও আমি তোমার আচ্ছা ঠিক আছে কাকি লই কিন্তু মনে হরি আইও আচ্ছা তুমি বলছি যে বাবার দ্বারা গেলে বলে মাই পোলা সবাইরই হয় আচ্ছা ঠিক আছে আচ্ছা গেলাম দেখো আল্লাহ এ কি কই হংস এটা ভালো বাবার সন্ধান পাইছি হেনে যামু তাড়াতাড়ি রেডি হও কি হলো এখনো আসে না কেন? কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি? বললাম তো তাড়াতাড়ি আসতে দেখো একটু দাঁড়াও দেখি আসলে এটা আইছে কি কাকু তোমরা আইয়ে খারাই রইছো আর কতক্ষণ ধরে খারাপ আর কইও না ওই বাড়ি একটু কাম আনলে কাম হরতে দেরি হয়ে গেছে আচ্ছা চলো বাবে আমি চিন করি না এ ফির ওইবি বাবা অনেক ভালো আছে তুমি থামো রং কথা বল কি হইছে আমার কাকু এর কথা ও কাকু ভুলে গিয়েছে কাকি আমি চিন করি না লন বাবার দ্বারা সব ঠিক হয়ে যাবে আর কত দূর আমার পা ব্যথা এই কাকি এই তো ওই সামনে ওই সিনে ওই লাল নিশানটা বাবা আমি তো একটা রোগী লই আইছিলাম এই বিয়ে হয়েছে ধরেন 10-15 বছর হয়েছে এখন তো কোনো বাচ্চা কাচ্চা হয় না একটু যদি দেখে ফিটির দিতেন কাকু কও কি বাবা তো কও কি কি সমস্যা আছে এর কও আগে সাইডে বিয়ে করছি বুঝছেন আব্বা ডাক শুনতে পাইনি ওনার দ্বারা হয়েছি না হয়েছে আপনি যদি একটু কিছু করেন আপনারা যা বলছেন বাবা তা কিছুই শুনে নাই বাবা তো ধ্যানে আছে এখন উপায় দাঁড়ান আমি বাবাকে উঠিয়ে দিতেছি বিলের মুখে মারলাম থাবা তার নাম ভবিষ্যৎ বাবা আবার ধ্যান বাঙ্গাইলি কেন কাকু কোন না কেন সমস্যা হয়েছে আমি সাইডে বিয়ে করছি বুঝছেন আমার কোনো পোলাফাইন হয় না এই 5 নম্বরে পড়ছে আমি এখন তো কিছু ব্যবস্থা করে দিতে পারি বাবাকে সালাম বুঝি সবই বুঝি তুমি আগে সালাম দেওয়া উচিত আসসালামু ঠিক আছে তো সমস্যা তোর বাচ্চা হয় না তোর স্ত্রী কোথায় এই তো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বলো কি সমস্যা তোমার এখন আমার সমস্যা তার সমস্যা সেটাই আমি বলতে পারি না। তোরে দে তো ফুল পরা যেই ফুল পরা তুই বালিশের তলে রাখিয়া ঘুমাবি তোর ভবিষ্যৎবাণী অনেক সুন্দর তোর প্রথম কন্যা হবে আমি দেখতে পারতেছি স্পষ্ট বাকিরা তোমরা একটু চলে যাও তোমরা একটু আসো আচ্ছা ঠিক আছে আসো তুমি সামনে আসো গায়ে হাত দিয়েছেন কেন? দাঁড়াও তোমার আমি দোয়া করতে আসি শিশু কোথায় আমার পাশে আসো নো বেঁচে থাকো তোমারে আমি এখন একটা ফুল দেব আমি আবার বলে দিতেছি বালিশের নিচে 7 দিন রাখিয়া তারপর ঘুমাবো 7 দিন বালিশের তলে রাখবি কোনো কথা অমান্য করবি না যা
দোয়া করি। আচ্ছা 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 বাবা, একটা কথা বলবো? বল। এত মহিলার আপনার কাছে আসে, এত পার্সোনাল কথা যদি আমাকে বলতেন, কি বলেন? তোমার এত কিছু বোঝানোর দরকার নাই। তুমি একদিন বুঝতে পারবা যেদিন আমি থাকবো না। আজ বুঝবা না বুঝবা কাল, বাকিটা আমি বলতে চাই না। আমি ধ্যানে যাইতেছি, তুমি এখানে থাকো। জি গুরুজি। কি বাইর এখনো তো আয় না। আরে আইবে কি আছে বাবা, তারে দুইসের কথা কইবে, একটু ফুফাক করে দেবে, যতে ফিটির দেবে, হ্যাঁ লই আইতে দেরি লাগবে না। শুধু আমাকে একটু দেখাইলে না, বাইর করে ও আইবে না, ও ওই আইছে আইছে আইছে, কাকি আইছে, কাকু তো জান, কাকু তো জান। কি দিল? বলতে পারিনি এটা কি দিয়েছে, এই ফুলটা দিয়েছে আর বলছে যে এটা 7 দিন বালিশের নিচে রাখতে। তাই কাকু 7 দিন জন রাখতে কইছে, এই মাইনি গুনে হেদা কইছে চলো, তাই তোমরা বাড়ির দিক যাও, মুই এবার একটু আড়ের দিক যাও, আড়ে কাম আছে, তোমরা তো যাও কাকু। আচ্ছা গেলাম, ওই বাবা যা কইছে মাইনি গুনে চললো, কিন্তু আচ্ছা গেলাম। দোয়া করি। আচ্ছা একটা কথা বলি। আচ্ছা ওই বাবাটা না গায়ে হাত দিয়ে তারপরে কথা বলে। লিখছে দিতে। আমি কি বলবো সে কিরকম, এরকম এখানে হাত দিয়েছে এখানে হাত দিয়েছে। আর ও কিছু না, ও একটু ঝাড়িয়ে ঝাড়িয়ে দিস, তোর তো কোনো সমস্যা। আচ্ছা চলো বাসায় চলো। আচ্ছা চলো। কাকু খারাও দেই দেখছো, কইলাম না ভবিষ্যৎ বাবার দ্বারা গেলে মাইপুল হইবে। দেখছো এককাল মাইয়ে তোমার না নি হয়েছে, চেহারা নাডুস নুদুস, হ্যাঁ আল্লাহ দিলে পাইছো একটু মাইয়া, দেশে বাবার দয়ায়। হ্যাঁ। ভাবলি বাবা মেয়ে তো হয়েছে, মেয়েটার একটু নামকরণ করে দেন। দুর্বল। বিলির মুখে মারলাম থাবা, নামকরণ করলো ভবিষ্যৎ বাবা। বাবা যখন ধ্যান অবস্থায় তোমার মেয়ের নাম রেখেছে, এটাই তোমার মেয়ের জন্য মঙ্গলজনক হবে। এই যে ওই বাবায় দোয়া করছি, পর কন্যা সন্তান হয়েছে তো, এর লেগে মিষ্টি মুখ করার লেগে মিষ্টি আনছিল। যদি রাখেন। তো বাবার পার কাছেই থাক বাবা, ধ্যান থেকে উঠে। আচ্ছা আপনি রাখেন, আমরা আবার কোন জায়গায় রাখবো আপনি ঠিক মতো রাখেন। আচ্ছা আচ্ছা তাহলে আমরা আসি। তো আসো। আসসালামু আলাইকুম। বাইর হো, দাঁড়াও। কি আবার কি কি হয়েছে কাকু? বাবা কি নাম রাখো, ওটা তো নামই না। আরে নাম বাবা যা রাখছে হেই ঠিক আছে, হে ভাই বাবার দোয়াই তো মাইক হইছে। হ্যাঁ, এটা ঠিক আর হে ধ্যানের মধ্যে যে নাম রাখছে ভালো বুঝছেই রাখছে, মঙ্গল লইবে নাম রাখলে। আচ্ছা, লও আচ্ছা। তো বাড়ির দিক লও। বাবা আপনার তো আবারও আমার একটা পুত্র সন্তান হয়েছে, তার একটু নামকরণ করে দিয়ে। দূর সেট। আবার শিববের লোক রহমান, বাত মারলাম এখন রে। বাবা আবারও ধ্যান অবস্থায় তোমার সন্তানের নাম রেখে দিল, তুমি এ নিয়েই সুখী থাকো। আসসালামু আলাইকুম। বাবা আমাদের একটা ছাগলের বাচ্চা হয়েছে, তা আমার মেয়ে বলছে একটা নাম রাখতে, তো নামটা আপনি রেখে দেন। সামান্য একটা ছাগলের নামকরণ করতেও আমার কাছে তোর আশা লাগে? দূর। বিলির মুখে মারলাম থাবা, তার নাম ভবিষ্যৎ বাবা। ইল বাবা, আসি বাবা, আসসালামু আলাইকুম। যা ভালো থাক।